রবীন্দ্রনাথ তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে, মেঘনার ধূসর ছায়ায় আজ রক্তের প্লাবন। আজ তোমার জন্মদিনে এ খবর তোমায় দিতে চাইনি, তোমার শিলাই দহ মুছে গেছে বোমার আঘাতে। দক্ষিণের বড় ঘরের পাশে জাফরি কাটা লম্বা জানালা দিয়ে সেদিনও দেখা যেত রাঙ্গারোতে মাছরাঙার ডানা, দেখা যেত আধ ফোটা জ্যোৎস্নায় জোনাকির ঝিঝি পথে হিজলের ঘন অন্ধকার। মুছে গেছে ইতিহাস ভাঙা কুটিরের শুধু সাদা ধুলো বুকে নিয়ে, এখানে পড়ে আছে অশ্বত পাতা, আছে আম নিম জারুলের তপ্ত দীর্ঘশ্বাস। তোমার কৃত্রিনাশা পদ্মা আজ বৈশাখের ঝড়ে উন্মাদ উত্তাল, জানিনা এ কাঁপা জলে কবে স্থির হবে তোমার বাংলা, তোমার সোনার বাংলার ছবি। এখন কারো ঘুম নেই চোখে, এখানে প্রতিদিন নতুন দধিচি, অস্থি ভেঙে অস্ত্র গড়ে বুকের পাঁজরে, এখন আর মৃত্যু নেই কোথাও, কেননা বাঁচবার অধিকার কাড়তে মৃত্যুকে ভুলেছি সবাই, আছে শুধু মাংস লোলু ব্যাধের জন্য উত্থত হাতিয়ার। কিন্তু আজকের এই শান্ত বিকেলে এ তোমায় কি শোনালাম ধূসর পাণ্ডুলিপি, না না তোমার শিলাই দহ মোছেনি কবি, চোখ বুঝলেই দেখতে পাই মস্ত জব্বাই ঘেরা তোমার দেহ, ঘুরে বেড়াচ্ছে বাড়ি রানাচে কানাচে ঘরে তোমার ধুলো ঢাকা ভাঙা ডেস্কের কাজ ঘেঁষে। এখান থেকেই দেখেছিলে একদিন শিলাই দহের সেই জোনাক জোলা সন্ধ্যা, কেবল অসীম আকাশ আর সঙ্গীহীন পৃথিবী, তার মাঝখান দিয়ে সোনার চেলি পরা একটি বধু একেলা চলেছে, আর বারবার সেদিন ভেবেছিলে তার বর যদি কোথাও নেই তবে তাকে এমন সোনার বিবাহ বেশে কে সাজিয়ে দিলে, কোন অন্তহীন পশ্চিমের দিকে তার প্রতিগৃহ। কিন্তু শিলাই দহের সে সন্ধ্যা আজ চলে গেছে অন্য রক্তিম পথে, রবীন্দ্রনাথ তুমি শোনো, সেই পথে তোমার নন্দিনী নিখিলেশ গোরা, আমরাও চলেছি আজ রক্তের মিছিলে, তোমারই মুখ চেয়ে বুকের রক্ত ঢেলেছিল জব্বার বরকত সালাম রফিকুল, তোমারই মুখ চেয়ে একুশে ফেব্রুয়ারি আগুনে রক্তে সংঘাতে সাহসে সংকল্পে প্রদীপ্ত। তোমাকে ভালোবাসি বাধায় বন্ধনে আঘাতে অপমানে দারিদ্রে দুর্যোগে, রবীন্দ্রনাথ তুমি শুধু একবার বলো, উদ্দাম ঢেউয়ের ঝুঁটি ধরে মুক্ত প্রাণের বন্যায় বিপ্লব একদিন আসবে, রঞ্জন একদিন আসবে, রবীন্দ্রনাথ তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে, আমরা চলেছি আজ রক্তের মিছিলে, আমরা চলেছি আজ রক্তের মিছিলে।